ও আমার কাছে থাকতে চায়। না ও আমার কাছে থাকতে চায়। না ও বকছে রাখ আগে, খোলে নেব, তোমাকে নেব, বলছে রাখ আগে, তোমাকে নেব, এগুলো আমাদের। তোমাকে আমি নেব, আমি তোমাকেও নেব। আচ্ছা আগে নাক, কথা পরে হবে। প্লিজ আমার শোনো, আমার চঙ্কু পঙ্ক। আমি এটা নিয়ে যাচ্ছি, আমি ব্যাস আমার আর ওই এই মিষ্টি থেকে পারমিশন নাও নাও। তুমি আমার এই কোলে আসো, আসো আসো। এই তুমি তুমি কোলে ফিট হবা? বাবা আমি এই পুতুলটা চাই। হ্যাঁ আসো, মিষ্টি জোরে হাতে লাগলো। আগে রাখ ওর দিকে বলছে। ঘুরে দাঁড়াতে হবে, দেখো। না না আগে রাখ, তাই বলছে। কি হয়েছে আমার টিকলি শোনা, কি হয়েছে টিকলি শোনা? এটা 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 ভয়ঙ্কর সুন্দর। না আমি রাখতে পারছি না। সত্যি ভয়ঙ্কর সুন্দর হয়েছে এরা, এত সুন্দর। ক্যামেরা কি ধরছো তুমি? আর তোমার বিউটিটাকে দেখাতে পারছো না, না ক্যামেরায় ক্যাপচার হয় না। না, অরিজিনালি যে কত সুন্দর। হুম একটা কোলে থাকবে না।